দোস্ত কি যে এক্সাম দিব আজকে কিছুই তো পারি না। কালকে সারাদিন পাবজি খেলছি। দোস্ত আমিও সেম, ফেসবুক ব্রাউজ করতে করতে রাত কভার হয়ে গেছে। আমি তো শিওর ফেল, ডাবল জিরো পাবো একেবারে। বইও খুলি নাই কালকে। স্যার পেজ, স্যার পেজ প্লিজ, স্যার পেজ। दोस्त दोस्त ना रहा। দোস্ত আমি ম্যাথ তো কিছু পারি না, আজকে একটু দেখাইস। কেন দেখাবো না দোস্ত? আমি তো ইংলিশ পারি না, তোরটা দেখে লিখছি না। টেনশন নিস না দোস্ত, দেখাবো। থ্যাঙ্কস দোস্ত। দোস্ত একটা কোশ্চেন দেখা। ওয়েট দোস্ত, আমার এক্সামটা শেষ করে নেই, তারপর দেখাই। দোস্ত 1 ঘন্টা তো চলে গেল, এবার দেখা। দোস্ত ওয়েট, আরেকটু বাকি। দোস্ত আর 15 মিনিট আছে, কিছুই তো লেখি নাই, দেখাবি না? ওয়েট দোস্ত, আরেকটু বাকি। दुश्मन न करे दोस्त ने वो काम किया है। আসসালামু আলাইকুম, আমি নিলয়, আপনারা দেখছেন নিলয় টেক। আপনারা ইন্ট্রোতে যে কার্টুন ভিডিওটা দেখলেন, সেই কার্টুন ভিডিওটার মধ্যে আমি কিন্তু অনেকগুলো সাউন্ড এফেক্ট দিয়ে ভিডিওটাকে খুব সুন্দরভাবে ডিজাইন করেছি, যেন যারা ভিউয়ার রয়েছে তারা ভিডিওটা দেখে 1 সেকেন্ডও যেন স্কিপ করে যেতে না পারে। এরকমভাবে আপনি যদি ফানি বা কমেডি টাইপের কার্টুন ভিডিও তৈরি করেন, সেখানে কিন্তু আপনার অনেক বেশি পরিমাণে সাউন্ড এফেক্ট ব্যবহার করতে হবে, যেন আপনার ভিডিওটা অনেক বেশি পরিমাণে ফানি হয়। আপনার ভিউয়ার যারা রয়েছে তারা যেন ভিডিওটা দেখে অনেক বেশি মজা পায়। আপনার ভিডিওটা যেন 1 সেকেন্ড স্কিপ করে যেতে না পারে। এর জন্য আপনার যে সাউন্ড এফেক্টগুলো লাগবে, হয়তোবা আপনি ইউটিউবে সার্চ করে বা বিভিন্ন ওয়েবসাইট থেকে খুঁজে খুঁজে বের করে নিচ্ছেন। তো আমি কিন্তু অলরেডি যখন কার্টুন ভিডিও তৈরি করতাম, তখন এসব সাউন্ড এফেক্টের একটা কালেকশন তৈরি করে রেখেছিলাম। তো এই সাউন্ড এফেক্টগুলো থেকে আমি 104টা সাউন্ড এফেক্ট বেছে নিয়েছি, যেগুলো খুবই বেসিক সাউন্ড এফেক্ট। এগুলো কিন্তু ফানি বা কমেডি ভিডিওর মধ্যে মাস্ট আপনার লাগবেই। তো সবগুলো হয়তো বা একটা ভিডিওর মধ্যে লাগবে না, কিন্তু প্রতিটা ভিডিওর মধ্যেই আপনার কিছু না কিছু সাউন্ড এফেক্ট এই বেসিক সাউন্ড এফেক্টগুলো থেকে আপনি ব্যবহার করতে পারবেন। আরও এরকম অনেক সাউন্ড এফেক্ট রয়েছে যেগুলো আপনার লাগবে, তবে আমি সবগুলো এখানে দেইনি। যেগুলো বেসিক একদম সব ভিডিওর মধ্যেই আপনি ব্যবহার করতে পারবেন, সেই সাউন্ড এফেক্টগুলোই দিয়েছি। তো আপনারা আরও কিছু এক্সাম্পল এখান থেকে দেখে নিন। এই 104টা সাউন্ড এফেক্টই আমি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিচ্ছি, যেন আপনারা খুব সুন্দরভাবে কার্টুন ভিডিওগুলো তৈরি করতে পারবেন সাউন্ড এফেক্ট ব্যবহার করে। আর আপনি যদি এই সাউন্ড এফেক্টগুলো ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার কোনো প্রকার কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক কিন্তু আসবে না, কারণ এগুলো কিন্তু অলরেডি আমি ব্যবহার করে দেখেছি, কোনো প্রকার সমস্যা কিন্তু আমার হয়নি। আমি কিন্তু এগুলো খুবই সেফ প্লেস থেকেই ডাউনলোড করেছি, যেন কোনো প্রকার কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক না আসে। তো আপনারা কিন্তু নিশ্চিন্তে এগুলো ব্যবহার করতে পারেন। আর এই 104টা সাউন্ড এফেক্ট আমি একটা ফোল্ডারের মধ্যে রেখে সেই ফোল্ডারটাকে জিপ ফাইলে কনভার্ট করে আমার ড্রাইভের মধ্যে কিন্তু রেখে দিয়েছি। আর ড্রাইভের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আপনি যদি ফেসবুক থেকে দেখেন, তাহলে আমার ফেসবুকের ফার্স্ট কমেন্টের মধ্যে আমি দিয়ে দিব। সেখানে আপনারা ড্রাইভ থেকে জাস্ট সিম্পল এটাকে ডাউনলোড করে নেবেন। তবে ডাউনলোড করার পর কিন্তু আপনাকে এটা আনলক করতে হবে, কারণ আমি এটাকে কিন্তু লক করে দিয়েছি জিপ ফাইলটাকে। তো আনলক করার জন্য আপনাকে একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। তো আপনি সিম্পলি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন জেট আর্চিভার লিখে। তারপর এখানে 3 নাম্বার যে অ্যাপটা দেখতে পাচ্ছেন জেট আর্চিভার, এই অ্যাপটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। জেট ডেভস ডেভেলপারের অ্যাপটা ডাউনলোড করার পর জাস্ট এটাকে ওপেন করবেন। ওপেন হয়ে যাওয়ার পর আপনি যেই ফোল্ডারের মধ্যে আমার ফাইলটাকে ডাউনলোড করেছেন, সেই ফোল্ডারের মধ্যে চলে যাবেন। আমার এখানে ডাউনলোড ফোল্ডারের মধ্যে আছে। তারপর এখানে ফাইলের মধ্যে জাস্ট একটা ক্লিক করবেন। এক্সট্রাক্ট হিয়ার নামে যে সেকেন্ড অপশনটা রয়েছে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে পাসওয়ার্ড চাইবে। এবার আপনি আমার চ্যানেলের নামটা একদম সম্পূর্ণ বড় হাতের দিয়ে দিবেন। এখান থেকে আপনি ক্যাপস লকটাকে অন করে নেবেন ডাবল ক্লিক করে। তারপর এখান থেকে NILUY একটা স্পেস দিয়ে TECH, তারপরে জাস্ট ওকে করে দিবেন এখানে। তারপর ফাইলটা কিন্তু আনলক হওয়া শুরু হয়ে যাবে। আপনি যদি ভুল পাসওয়ার্ড দেন, তাহলে কিন্তু এটা আনলক হবে না। আনলক হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন একটা ফোল্ডার, এখানে কার্টুন সাউন্ড এফেক্ট নিলয় টেক। তো এই ফোল্ডারটাকে আপনি ওপেন করে নেবেন। ওপেন করলেই কিন্তু এখান থেকে আপনি
সাউন্ড এফেক্টগুলো দেখতে পারবেন। এখানে টোটাল 104টা সাউন্ড এফেক্ট রয়েছে। এই ছিল আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। আর আপনারা যারা এখন পর্যন্ত আমার ফেসবুক গ্রুপে জয়েন হননি তারা আমার ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবেন। সেখানে যে কোনো ধরনের সমস্যায় যদি আপনি পড়েন তাহলে কিন্তু আমি আর ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারবেন, সেটার উত্তর আমি দিয়ে দিব। সেখানে স্ক্রিনশট সহ পোস্ট করবেন, যে কেউ কিন্তু সেখানে পোস্ট করতে পারবে। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ।